এখন আমরা ডেকে নেব পরের পার্টিসিপেন্টকে। সো প্লিজ ওয়েলকাম রাহুল দ্য রকস্টার। তোর মন পাড়া থাকতে দিয়ে আমার, আমি চুপটি করে থাকবো তোর ইশারায়। অভিমানী তোর আমার, চাই তোকে চাই আমি। অভিমানী তোর আমার, চাই তোকে চাই আমি। হে গাইস হোয়াটস আপ, ইটস মি খিলিবাস চিরম্যান, ওয়েলকাম টু মাই চ্যানেল। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে পরিচয় করে দেবো রুদ্র রায় আর রানু মণ্ডলের মিলনের ফলে উৎপন্ন এক লিজেন্ড সিঙ্গারের। তো এই সরকারি লিজেন্ড সিঙ্গারটি এতটাই ট্যালেন্টেড যে যার গান গাওয়ার জন্য ব্যাকগ্রাউন্ড মিউজিকের কোনো প্রয়োজন নেই। আর এর গানের সুর তো কুকুরের রথ দেখে আকাশের দিকে তাকিয়ে ডাকাত থেকেও সুরেলা। আর লিরিক্সের কথা কি বলবো ভাই, এ তো লিরিক্সের পেছন মেরে নিজেই মডিফাই করে নতুন নতুন গান আবিষ্কার করে দেয়। তো আর বেশি ভাট না বকে শুরু করা যাক, লেটস বেগুন। চলে যাব একদিন, ও তুমি থাকবে বসে আমারই আশায়। চোখে জল ফেলে অন্তরে বুকের কাহিনী, তো জল ফেলে অন্তরে বুঝে যেতে চাই আমি, ধরে যেতে চাই। চলে যাব একদিন, ও তুমি থাকবে বসে আমারই আশায়। চোখে জল ফেলে অন্তরে বুকের কাহিনী, তোমার জন্য থেকেই আমি এসেছি। বুঝে যেতে চাই আমি, বুকে চাবড়ি মরে যাব। চাই আমি বুকে চাবড়ি মরে যাব, চাই আমি বুকে চাবড়ি মরে যাব, চাই আমি বুকে চাবড়ি মরে যাব। আরে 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 ভাইপো, আস্তে কুল ডাউন, আস্তে আস্তে বুকটা চাবড়া, না হলে তো এবার তোর বুকের পাঁজর হাড়হাড্ডি সব পেছন দিয়ে বেরিয়ে আসবে। দেখেছো তো আমাদের ভাইপোর কত ট্যালেন্ট, মেধা, প্রতিভা। সে মিউজিক ছাড়াই হিসু করার মতো গড়গড় করে গান গেয়ে দিচ্ছে। আমার তো মনে হচ্ছে আমাদের এই ভাইপো জল ছাড়াই খাওয়া, স্নান, হেগে ছোচা সব কিছু সেরে ফেলবে। এমনকি পানু দেখা ছাড়াই নিজের ছোট ভাইকে দিয়ে হাতের কাজ সেরে ফেলবে। তুমি একবার খোকা বলে ডাকো, তোমার জন্য থেকে আমি এসেছি ভুল। মাগো তুমি একবার খোকা বলে ডাকো। ওরে আমার হাগুরা গায়ক রে, সুধীর ভাই সকালে উঠে ব্রাশ করতে করতে মাঠে ঘাটে হাঁকতে গেছিস, তো সেই কাজটাই কর না আগে। না, ছেলের ভাই উঠেছে গান করার, তাও আবার কি মাগো একবার আমাকে খোকা বলে ডাকো। না মানেটা কি সুধীর ভাই, তোর মা কি এখন তোকে খোকা বলে না ডাকলে তোর পেছন দিয়ে হাগা বেরোবে না? হারামজাদা কোথাকার। ও সাথী বুঝো নাকি, তোমার জন্য আমার প্যান বজেছে, তোমার জন্য আমার প্যান বজেছে। ও সাথী বুঝো নাকি করেছি ভুল, তোমার জন্য আমার প্যান বজেছে। কে প্যান মজেছে? এটা এটার মানে কি ভাই? কোন দেশের ভাষা এটা? কোন দেশের গান? ওরে শুয়োরের নাতি, প্যান্ট মজেছে নাকি তোমার জন্য আমার প্যান্ট ভিজেছে? কি বলতে চাইছিস একটু পরিষ্কার করে বল, সস্তার গুটকাখোর কোথাকার। আমার তো মনে হচ্ছে এই শুয়োরের নাতির স্বপ্ন দোষ আছে, রাতের প্রেমিকাকে স্বপ্নে দেখে তার বেরিয়ে গেছে, তাই সে প্রেমিকার জন্য গান গাইছে, ও সাথী তোমার জন্য আমার প্যান্ট ভিজেছে। তোমাকে ছাড়ে কে সাজে না, সহজে বাসি বাজে না। চলো না রূপ কথা তোমাকে শোনায়, কি সারা দিন ইসকে কানে তোমাকে। তোমাকে ছাড়ি কে সাজে না, সহজে বাসি যে বাজে না। কি সাজে না, তুমি কি বোঝে না, তোমাকে ছাড়া আমাদের সুধীর ভাইয়ের বাসি যে বাজে না। বিদা হাতে হাতে লিখা, কেউ জানে না যখন খুশি তার পেয়ে। বিদা হাতে হাতে লিখা, কেউ জানে না যখন খুশি তার মুখে। বিধা হাতে হাতে লেখা, কেউ জানে না যখন খুশি। ওরে বধুয়া প্রাণী রে, বিধাতাও ভাবছে যে এটা আমার জীবনের সব থেকে বড় ভুল, আমি আমার হাতে কি বানিয়ে পৃথিবীতে পাঠিয়েছি। এই ছাগলের নাতি মনে হয় রাস্তায় কুড়িয়ে পাওয়া গাঁজা খেয়ে তারপর গান করছিল, তাই সে গুলিয়ে ফেলে যে কার হাতে কি লেখা আছে। ওরে বোকা চয়কার আর দয়াকার প্রাণী। বন্ধু আমাকে গালাগালি দিবে না, আমাকে গালাগালি করবে না।
আরে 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 ভাইপো, তোকে গালাগালি করব না তো কি করব? অতিথি আপ্যায়ন করব নাকি ফুল জল ধূপধুনা দিয়ে তোর পুজো করব? বল বল বল, কি করব বল? হ্যাট বালটা। দিল দিবানা তু তে জানে, কচি কচি মন কচি সরল, না যেন আমাকে জড়ি কেউ না, কচি কচি মন কচি সরল। কচি কচি মন কচি সরল। হাট বথুয়া আমার বোকা চাঁদ, শুয়োরে নাতি গানের লিরিক্সের গান মেরে গর্ত বানিয়ে দিয়েছে, এখন তো সেই গর্তে জল জমে কচি কচি কচুরি বানার জন্ম নিয়েছে। ইয়া হারাতে কখনো তো দুবো না হারা, যাও ভরো লজ্জা করে, প্রেম ঝরে দুর্য ভরে, বলো না আমার তুমি চিরদিন হবে দেখা। সি বলি যখন খুশি তুমি আমার, যখন খুশি তুমি আমার আশা, আমি তোমার ভালোবাসা আশা। পরীক্ষার খাতায় যখন আমরা অঙ্ক মেলাতে পারি না তখন আমরা কি করি? এদিক ওদিক প্লাস মাইনাস করে কোনো রকমের উত্তর মিলিয়ে দিই। এবং ইতিহাসের প্রশ্নের উত্তর যদি একটু একটু জানা থাকে তখন আমরা কি করি? মাথায় যা আসে তা লিখে পরীক্ষার খাতা ভরিয়ে দিই, যাতে অর্ধেক নাম্বার অন্তত পায়। ঠিক তেমনি আমাদের এই ছাগলের নাতি লিজেন্ড সিঙ্গারের জামিল দেওয়ার অনেক ট্যালেন্ট আছে, যা বড় বড় সিঙ্গারদেরও থাকে না ভাই, যা শুধুমাত্র আমাদের এই লিজেন্ড সিঙ্গারের আছে। তাই মানতে হবে ভাই, আমাদের এই লিজেন্ড সিঙ্গারের গান গাইতে গাইতে গোজামিল দেওয়ার অনেক ট্যালেন্ট আছে। ভিডিও ভাইরাল হচ্ছে না, না তোমরা সব বড় বড় বৌদি লাউলো দেখে ভিডিও ভাইরাল করছো, সাজে বাজে ওরা কমেন্ট করছে, ওদের ভাইরাল করছো। আমাদের ভাইরাল করতে হাতে ব্যথা লাগবে তো, তাই আমাদেরকে ভাইরাল শেয়ার কমেন্ট করছো না। তার ওদেরকে যতই আজে বাজে কথা বলুক, তোমরা ওদেরকে লাইভ শেয়ার কমেন্ট করছো, আমাদেরকে তো করবে না। কি করব, গরিব মানুষ। ও যত বড় বড় লোকে দেখছো, তোমরা লাইভ শেয়ার কমেন্ট করছো, আমাদেরকে তো কি বলবো। এই রে কি হচ্ছে এইসব? শুধু কি বৌদিদের বড় বড় লাউ দেখে তাদের ভাইরাল করলে হবে? বৌদিদের লাউ ছাড়াও যে চারিদিকে এত গানের ট্যালেন্ট আছে সেগুলো একটু দেখো, শোনো, ভাইরাল করো। না ভাইপো না, তুই চিন্তা করিস না, তুই আমার ভাইপো, এবার আমি তোকে ভাইরাল করব। ভাইপো তুই এক কাজ কর, তুই তোর বুকে দুটো লাউ ঝুলিয়ে এভাবেই গান কর, রাতারাতি ভাইরাল হয়ে যাবে ভাইপো, রাতারাতি। তো আচ্ছা এ পর্যন্তই থাক, এর গান বেশি শুনলে গান আর গানের মধ্যে পার্থক্য ভুলে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। কি আর বলবো, দুঃখের কথা, তোমরাও আজকাল আবার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করো না, ভাইরাল করো না। আমার 1.5 GB করে নেটটা সস্তা কোম্পানি, আমাকে তো পয়সা লাগছে জানো, আমার ভিডিওটা ভাইরাল হয়ে যায়, শেয়ার কমেন্ট দিবে কোম্পানি। তুমি ভালো লাগলে কমেন্ট করো। আর তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাজিয়ে দাও, নাহলে অনেক কিছু মিস করে যাবে ভাই। তো পরবর্তী ভিডিও তো খুব তাড়াতাড়ি আসছে, সেই ভিডিওতে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে। তো ভালো থাকো, বাই বাই।